কালার কালি দিয়েছে যেমন কালারের বিষয়টা পুড়িয়ে দিয়েছে। ছোট কালার ফ্রি দিয়েছে। হ্যাঁ ফোন করেছিল অনেকবার। না না এই বলেছিলাম আর ওখানে গিয়ে জানলাম মরণ ঘোরা কিচ্ছু আনিনি কারোর জন্য, কিছু আনিনি, টাকা পয়সা ছিল না। না আগে না কোথায় 1000 টাকা ওই বড় বড় দিদি খানে বলছি প্রিন্টার অর্ডার করেছিলাম, প্রিন্টারটা এসেছে ওটাই খুলছি। এটা কি ম্যানুয়াল কিভাবে ইউজ করতে হয়? সিরি দিয়েছে। এই যে ভাত খেলাম ডাল সিদ্ধ দিয়ে আলু সিদ্ধ দিয়ে আর এই কচুর তরকারি দিয়ে। বাবা কি মানে কি আর বলবো মরণ মিষ্টি। হ্যাঁ সব ঘুরেছি। হ্যাঁ হ্যাঁ দুদিনই নেমেছি, খেয়ে তো বিশাল জোয়ার। হ্যাঁ সেটাই রাতে হচ্ছে কি করেছে ঘুগনি করেছে আর তোমার ইয়ে করেছে রুটি করছে বাবা। ও ওই জন্য আমি এই ইয়েটা এসছে এখান দিয়ে বেরোবে। হয়েছে? এটাও কালার ব্ল্যাক দিয়েছে শুধু কালার শুধু কালার একটা ভালো শোনায়নি। অনেক কিছু দিয়েছে। এই সিডি বা ম্যানুয়ালটাও বেশ কাজের জিনিস, আর এখানে তো ম্যানুয়াল এমনি